fellow students. I think all of you are very well and fine. Yes, sir. Thank you. Today we will go through a prose piece in your syllabus. Before starting that prose, I would like to ask you one simple question. Who among you have grandparents in your home? I can see lots of hands. Each of you have grandparents in your home. That's why you are quite aware with the characteristics of a grandparent. Today we will go through a story that has been written by Khushwant Singh, and that is in your syllabus, namely The Portrait of a Lady. In this particular piece, you will see the author has presented a pen picture, a very beautiful and vivid pen picture of his grandmother. And the story starts with the line, "My grandmother, like everyone's grandmother, is an old lady." So in this context, I would like to ask you, can you mention some of the characteristics, physical traits, or the activities that are performed in your home by your grandmother? You just tell one by one. You tell one characteristic. Wrinkled face. Wrinkled face. Okay. Very good. You tell me. Sagging skin. Sagging skin. Then next one, you. White hair. White hair. Anybody else? All of you know what are the characteristics. Some of you please mention the activities that an old lady does at home. ঘরে কাজ কি ধরনের কাজ করেন কি ধরনের কাজ আমাদের ঘরে ঠাম্মা কিংবা দিদিমারা করেন এ ধরনের কাজ দেখি কেউ একজন বলতো একটা কাজ ওরা কি নিয়ে বিজি থাকে সারাক্ষণ প্রেইং অফ কোর্স প্রেইং দ্য ওল্ড লেডি জেনারেলি দে আর ভেরি মাচ রিলিজিয়াস দ্যাটস ওয়াই দে অফেন রিমেইন বিজি ইন প্রেয়ার অ্যান্ড উই ক্যান সি দ্যাট ইন দিস পার্টিকুলার প্রোজ পিস অলসো Khushwant Singh has presented the pen picture of his grandmother, who is nothing exceptional from the grandmother you see in your home. We will divide the story, the outline of the story, into five stages. The development of the action, we will divide it into five stages. I am writing that 5 point. You see, the first point in the very first paragraph, you will see the author has presented the description. I have written here grandma, grandmother. In the very first paragraph, you will see that author has described his grandmother. I have told you the opening line. And later on, he went to describe his grandfather. There is no direct physical contact between author's grandfather because he was dead long ago. The only description that we get about his grandfather is through a photograph that was hanging on the mantelpiece of the drawing room, isn't it? And how he described his grandpa, how he described his grandfather has long beard as usual for a Sikh. You know that the author was a Sikh. That's why a Sikh, he always wears a turban. That's why his grandfather also had a big turban and had big beards, white beards, enlarging up to going up to his chest. And the author had a belief that grandparents, he did not have any children. Rather, he had lots and lots of grandchildren because the grandfather looked much aged than what he used to be. That's the description that author has given about his grandparents. And later he moves to the description of his grandmother again. এটার পরে কিন্তু অথর আবার কোথায় চলে যাচ্ছেন তার গ্র্যান্ডমাদারের ডেসক্রিপশনে এবং তোমরা ইনিশিয়ালি যে ডেসক্রিপশনটা দিয়েছো তার অনেকগুলি কিন্তু এখানে মিলে যাচ্ছে হ্যাঁ দ্য অথর হ্যাজ ডেসক্রাইব ইন এ সিমিলার ওয়ে হিজ গ্র্যান্ডমাদার অ্যান্ড হোয়াট আর দোজ ক্যারেক্টারিস্টিক্স দোজ ফিচার্স কি বলেছিলেন উনি অ্যাজ ইউজুয়াল হিজ গ্র্যান্ডমাদার হ্যাড স্যাগিং স্কিন হার ফেস ওয়াজ এ ক্রিস ক্রস অফ রিঙ্কলস উইথ দ্য অ্যাডভান্সমেন্ট অফ এজ তোমরা জানো মুখের মধ্যে যে লাইন্সগুলি থাকে সেগুলি কি হয় প্রমিনেন্ট হয়ে যায় তো ক্রিস ক্রস অফ রিঙ্কেলস
she had sagging skins, and she always hobbled around the house in pure white dress. She used to wear white dress. তার ছিল তিনি সাদা পোশাকে বাড়ির মধ্যে ঘুরে বেড়াতেন। তার চুলগুলি সমস্ত হয়ে গিয়েছিল কিরকম হোয়াইট সাদা, এবং শি হবল্ড, হবল্ড মানে কিরকম বলেছিল একটু যা হয় বুড়ো বয়সে। শি ইউজ টু কিপ হার হ্যান্ডস অন হার ওয়েস্ট টু মেনটেন দ্য ব্যালেন্স। হ্যাঁ, তো এরকমের বর্ণনাটা কিন্তু আমরা ফিজিক্যাল যে তার ডেসক্রিপশন এগুলি কিন্তু আমরা সেখানে পেয়েছি। এবং এই প্রসঙ্গে একটা কথা আমি বলে রাখি, তোমাদের এই গল্পটার যে নাম, তার নাম কি দিয়েছে, পোর্ট্রেট অফ এ লেডি। তো দেয়ার ইজ এ সাটল ডিফারেন্স বিটুইন এ পোর্ট্রেট অ্যান্ড এ ফটোগ্রাফ, অল অফ ইউ নো দ্যাট। যে একটি ফটোগ্রাফ, হোয়াই দিস ইজ নট এ ফটোগ্রাফ, হোয়াই ইজ ইট কল্ড এ পোর্ট্রেট, এটাকে কেন পোর্ট্রেট বলা হলো, বিকজ ইউ নো যে এ ফটোগ্রাফ, ইউ নো হোয়াট ইজ, ইফ ইউ আস্ক ইউ হোয়াট ইজ এ ফটোগ্রাফ, কি বলবে তোমরা তাহলে, ফটোগ্রাফটা কি, কে বলবে বলো তো, ফটোগ্রাফ বলো, ইউ প্লিজ টেল মি, এ মেকানিক্যাল ইমপ্রেশন অফ এ পার্সন অর থিঙ্ক। থ্যাংক ইউ। ফটোগ্রাফটা যেটা, ও যেটা আমাদের সামনে সংজ্ঞাটা দিল, সেটাকে যদি আমরা বাংলা করি, ফটোগ্রাফটা হচ্ছে গিয়ে জাস্ট একটা মেকানিক্যাল ইমপ্রেশন, একটা যন্ত্রের সাহায্যে আমরা যা সেটাকে আমাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে। আর অন্যদিকে পোর্ট্রেট, পোর্ট্রেট ইজ এ ক্রিয়েটিভ থিং, হিয়ার ইউ ক্যান ফাইন্ড দ্য আর্টিস্টস অর দ্য অথার্স ইমাজিনেশন, হিজ ক্রিয়েটিভিটি ইজ রিফ্লেক্টেড ইন এ পোর্ট্রেট। দ্যাটস ওয়াই ইউ ক্যান ফাইন্ড দ্য অথার্স গ্র্যান্ডমাদার ইন অল হার কালার্স, ইন অল হার ক্যারেক্টারিস্টিক্স, দ্যাটস নট এ ফটোগ্রাফিক রিপ্রেজেন্টেশন, ইট ইজ রাদার এ পোর্ট্রেট। দ্যাটস ওয়াই অথার হ্যাজ গিভেন দ্য টাইটেল দ্য পোর্ট্রেট অফ এ লেডি, লেডি মিন্স অফ কোর্স হিজ গ্র্যান্ডমাদার। দিস ইজ দ্য ফার্স্ট পয়েন্ট অ্যান্ড অ্যাবাউট হার অ্যাক্টিভিটিস। ফিজিক্যাল ট্রেটগুলি তোমরা জেনেছ, এখন যদি আমি অ্যাক্টিভিটি সম্পর্কে বলি, অ্যাক্টিভিটিটা কেমন ছিল, উনি কী করতেন, অ্যাজ ইউজুয়াল আমাদের মধ্যে একজন বলেছে যে রিলিজিয়াস, রিলিজিয়াস মানে বৃদ্ধ মানুষরা সাধারণত কী হয়, ওরা খুব বেশি ধর্মভীরু হয়, ধার্মিক হয়, দে লাভ টু স্পেন্ড দ্য টাইম ইন রিলিজিয়াস অ্যাক্টিভিটিস, দে গো টু দ্য টেম্পলস, তারা মন্দিরে যাবে, রিলিজিয়াস ইনস্টিটিউশনসগুলিতে ভিজিট করবে, হলি প্লেসেসে যাবে। তারপরে আমরা এখানেও কিন্তু গ্র্যান্ডমাদারে তাই দেখতে পাচ্ছি, উনি কী করতেন, তার অবসর সময়টা, লেজার টাইমটা উনি কী করে স্পেন্ড করতেন, শি ইউজ টু স্পেন্ড হার লেজার টাইম ইন টেলিং দ্য রোজারি বিডস, হাউস হোল্ড অ্যাক্টিভিটিস, শি ওয়াজ অলসো বিজি ইন ডুইং অল দ্য হাউস হোল্ড অ্যাক্টিভিটিস। এটা হচ্ছে কি আমাদের মোটামুটি ফার্স্ট যে পয়েন্ট, তাকে যদি আমরা ইলাবোরেট করি, এই জিনিসগুলি আসছে। আর সেকেন্ড পয়েন্ট যেটা, সেখান থেকে কিন্তু আমাদের স্টার্ট হয়ে যাবে দ্য রিয়েল অরিজিনাল রিলেশনশিপ, দ্য ইউনিক রিলেশনশিপ দ্যাট উই ক্যান ফাইন্ড ইন দিস প্রোজ, তাদের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কের যে ব্যাপারটা, অথার এবং তার দিদিমার মধ্যে যে সম্পর্কের ব্যাপারটা, সেটা কিন্তু আমরা এই সেকেন্ড স্টেজ থেকে আমরা দেখতে পাবো। সেই স্টেজটা কী ছিল, সেটা ছিল তার চাইল্ডহুড, সেটা ছিল তার চাইল্ডহুড, এবং সেই সঙ্গে তার স্টুডেন্ট লাইফ, অফকোর্স আর্লি স্টুডেন্ট লাইফ। দেন দ্য থার্ড পয়েন্ট, ওয়েন হি ওয়েন্ট টু দ্য ইউনিভার্সিটি, ওকে, ইন হিজ চাইল্ডহুড অর ইন দ্য স্টুডেন্ট লাইফ, উই ক্যান ডিভাইড দিস ইন টু টু হাফ। The first one is early childhood, when the author and his grandmother they were settled in a rural atmosphere rather, and author's parents, they had to move to the city to attend their duty or to do their job, and the author was kept with the grandmother, the grandmother had all the responsibility of the author. সেখানে কি হতো, মা বাবা শহরে চলে যেতেন, অথারকে রেখে যেতেন কার কাছে, তার দিদিমার কাছে রেখে যেতেন, এবং দিদিমার দিনটা শুরু হতো কি করে, হাউ ডিড হার ডেজ স্টার্ট, কিভাবে শুরু হতো সেটা তোমাদের মনে আছে, যে ভোরবেলা ঘুম থেকে উঠে যেতেন, এবং শি ইউজ টু ওয়েক আপ আর্লি অ্যান্ড দেন হার ডেজ অর্ডিল ইউজ টু স্টার্ট, কিভাবে শুরু হতো সেটা, সেটা শুরু হতো নাতিকে ঘুম থেকে তোলা হতো, তোলার পরে তাকে চান করানো, তাকে ব্রেকফাস্ট রেডি করে দেওয়া, অ্যান্ড ইউ নো দ্যাট ইন্টারেস্টিং ব্রেকফাস্ট দ্যাট দ্য অথার ওয়াজ সার্ভড বাই হিজ গ্র্যান্ডমাদার, অ্যান্ড ব্রেকফাস্টের মধ্যে কী ছিল, ইট ওয়াজ এ স্টাইল চাপাটি, আগের দিনের বাসি রুটি, তার মধ্যে একটুখানি মাখন মেখে দেওয়া হতো এবং কয়েক দানা চিনি তার মধ্যে ছড়িয়ে দেওয়া হতো, এটা ছিল অথারের ব্রেকফাস্ট। অ্যান্ড আফটার দ্যাট
Grandmother used to make arrangement of the all the learning utensils, all the learning tools that the author used to take to the school. And what were those? সেগুলি কি কি ছিল? তার মধ্যে ছিল তোমাদের পেন ছিল, তারপরে ইঙ্ক পট ছিল, হ্যাঁ, তারপরে স্লেট ছিল, সেগুলিকে পরিষ্কার করে একসঙ্গে বেঁধে সব রেডি করে নেওয়া হতো। এবং নট অন হার ডিউটি ডিড নট ফিনিশ ইয়ার, শি ইউজ টু অ্যাকম্পানি হার গ্র্যান্ড সন টু দ্য স্কুল। নাতিকে সেখানে স্কুলে ঢুকিয়ে দেওয়ার পরে হোয়াট ডিড শি ডু, উনি কী করতেন সেখানে বসে বসে? অ্যাট দ্য সেম টাইম শি ওয়াজ ওয়েটিং ফর দ্য স্কুল টু বি ওভার অ্যান্ড শি ওয়াজ বিজি দেয়ার ইন হার প্রেয়ার, শি ইউজ টু অ্যাটেন্ড দ্য প্রেয়ার। ইউ অল অফ ইউ নো দ্যাট দ্য স্কুল ওয়াজ কানেক্টেড টু এ টেম্পল, বেটার টু সে এ গুরুদ্বার, বিকজ দ্য অথর ওয়াজ এ শিখ, তো সেটা একটা গুরুদ্বারার সঙ্গে অ্যাটাচ ছিল, স্কুলটা কানেক্টেড ছিল, যার ফলে কি হয়েছে যে একই সঙ্গে দ্য প্রিস্ট, মোর ওভার দ্য প্রিস্ট অফ দ্যাট গুরুদ্বারা, হি ওয়াজ দ্য টিচার, হি পারফর্ম দ্য ডুয়েল রোল, উনি দুটো কাজ একসঙ্গে করতেন, একই সঙ্গে প্রেয়ার অ্যাটেন্ড করতেন এবং পাশাপাশি কী করতেন সেই সঙ্গে পড়াশোনাও করাতেন ওদেরকে, বেসিক প্রাইমারি যে জিনিসগুলি সেগুলি শিক্ষার শিক্ষাদান পর্বটাও সেখানে চলতো। তো আফটার দ্য স্কুল ওয়াজ ওভার দেন গ্র্যান্ডমাদার অ্যান্ড হার গ্র্যান্ড সন দে ইউজ টু রিটার্ন হোম অ্যান্ড দ্য ইম্পর্ট্যান্ট ইভেন্ট দ্যাট টুক প্লেস ডিউরিং দ্যাট টাইম অ্যান্ড হোয়াট ওয়াজ দ্যাট, সেই সময় যে জিনিসটা ঘটতো সেটা কি? ওয়েন দে ওয়ার লিভিং ফর স্কুল গ্র্যান্ডমা ইউজ টু টাই আপ দ্য রেস্ট অফ দ্য চাপাটিজ ইন এ ব্যাগ, বাকি যে চাপাটিগুলি থাকতো সেগুলি কী করতেন উনি বেঁধে নিয়ে নিতেন একটা ব্যাগের মধ্যে, কাদের জন্য? ইউ নো দ্যাট আওয়ার গ্র্যান্ডমা নট অনলি হ্যাড গুড রিলেশন উইথ হার গ্র্যান্ড সন বাট অলসো উইথ দ্য অ্যানিমালস, ইউ উইল সি ইট লেটার অন, শি ইউজ টু ফিড দ্য স্ট্রে ডগস, দ্য স্ট্রিট ডগস অ্যান্ড দ্য ডগ, দেন দে নিউ ইট ভেরি ওয়েল দ্যাট নাও দ্য স্কুল ওয়াজ ওভার, গ্র্যান্ডমা উইল বি কামিং অ্যান্ড শি উইল বি গিভিং আস দ্য চাপাটিস। স্কুল যখন শেষ হয়ে যেত বেরোতেন, হাতের মধ্যে থাকতো সেই চাপাটিগুলি এবং সেগুলি উনি কাকে দিতেন? সেই রাস্তার যে কুকুরগুলো ছিল, নেরি কুকুরগুলি উনি খাইয়ে দিতেন। সেটা ছিল ওদের স্টুডেন্ট লাইফের ফার্স্ট স্টেজটা। সেকেন্ড স্টেজ যেটা, সেটা হচ্ছে গিয়ে ওয়েন দ্য প্যারেন্টস দে সেটেলড ইন এ পারমানেন্টলি, দে গট পারমানেন্টলি সেটেলড ইন দ্য সিটি, ওরা আস্তে আস্তে কী হলো শহরে পাকাপাকিভাবে একটা সেটেলড হয়ে গেলেন। এবং ওরা কী করলেন আফটার দ্যাট, দে টুক অথার অ্যাজ ওয়েল অ্যাজ দ্য গ্র্যান্ড মা টু দ্য সিটি, সেখানে চলে গেল অ্যান্ড দ্য লাইফস্টাইল অলসো চেঞ্জড, অথার গট অ্যাডমিটেড টু অ্যান ইংলিশ মিডিয়াম স্কুল অ্যান্ড হি ইউজ টু ট্রাভেল বাই এ বাস। সেখানে কিন্তু তখন আর অথারকে কিন্তু আর নিয়ে যেতে হচ্ছে না, দিদিমা কিন্তু অথারকে তখন আর নিয়ে যাচ্ছেন না, ও কী করে যাচ্ছে, নিয়ে যাচ্ছে কিসে করে? তখন অথার স্কুলে যাচ্ছে কিসে করে? বাসে করে যাচ্ছে। এবং অন দ্যাট পয়েন্ট ইউ ক্যান সি দ্য অথার হ্যাজ মেড এ ভেরি ইম্পর্ট্যান্ট কমেন্ট, সেটা কী বলেছিল অথার, হু ক্যান সে, যে হোয়েন হি ওয়াজ অ্যাডমিটেড টু অ্যান ইংলিশ মিডিয়াম স্কুল হোয়াট হ্যাপেন্ড, ওদের যে রিলেশনশিপটা, রিলেশনশিপের মধ্যে একটা টার্নিং পয়েন্ট, ইয়াস অফকোর্স দ্যাট ওয়াজ দ্য টার্নিং পয়েন্ট ইন দ্য রিলেশনশিপ, সেটা ছিল একটা বাক, ওদের সম্পর্কের মধ্যে সেটা ছিল একটা বাক। কেন বলছে বাক? হোয়াই অথার ইজ টার্নিং দিস পয়েন্ট অর দিস ফেজ অ্যাজ এ টার্নিং পয়েন্ট অফ দ্য রিলেশনশিপ? বিকজ ইউ নো দ্যাট ওয়েন দে ওয়ার ইন দ্য সিটি দ্যাট হ্যাবিচুয়াল অ্যাকশন অফ টেকিং দ্য গ্র্যান্ড সন টু দ্য স্কুল গট কমপ্লিটলি কাট আপ। তো পার্টিকুলারলি ওদের মধ্যে যে কানেকশনটা ছিল, ওদের মধ্যে যে কন্ট্যাক্টটা ছিল, সেটা অনেকাংশে কী হলো, কেটে গেল। একটা বিশাল টাইম দিদিমা হয়ে গেলেন একাকি, শি বিকেম ভেরি মাচ লোনলি অ্যাট হোম, বাড়িতে তিনি একাকি হয়ে গেলেন। তো সেই জন্যই বলছে যে আমাদের মধ্যে আগে যে ব্যাপারটা ছিল ক্লোজনেস, সেটা অনেকাংশে কিন্তু আমি যেই মাত্র শহরে গেলাম, যেই মাত্র আমি ইংরেজি মিডিয়াম স্কুলে ভর্তি হয়ে গেলাম, আমাদের কিন্তু রিলেশনশিপটা কী হয়ে গেল, কাট আপ হয়ে গেল, অনেকটা কাট আপ হয়ে গেল, পুরোটা হয়নি তখনও। তারপরে ফাইনালি কী হলো, নেক্সট উই উইল মুভ টু দ্য থার্ড স্টেজ ওয়েন ইউ উইল সি অথার টুক অ্যাডমিশন ইন এ ইউনিভার্সিটি, ইন এ ইউনিভার্সিটি অ্যান্ড অ্যাট দ্যাট পয়েন্ট হোয়াট ইম্পর্ট্যান্ট থিং হ্যাপেন, কি গুরুত্বপূর্ণ জিনিস সেখানে ঘটেছিল সেই সময় কি হয়েছিল বলতো? দ্য অথার ওয়াজ গিভেন, দ্য অথার ওয়াজ গিভেন এ সেপারেট রুম। তার মানে কি, এই আগে স্টেজ পর্যন্ত অথার, আমরা কি জানতে পারলাম তাহলে এই জিনিসটা থেকে, যে অথার এবং তার গ্র্যান্ডমাদার দে ইউজ টু শেয়ার এ কমন রুম, তারা একটা কমন রুম শেয়ার করতেন। কিন্তু যেইমাত্র অথার ইউনিভার্সিটিতে গেলেন তখন কি হলো, অথারকে একটা তার তার বাড়িতে একটা আলাদা রুম প্রোভাইড করা হলো,
তো তার ফলে কি হলো, ওদের মধ্যে এমনিতেই তো আগে থেকে ডিস্টেন্স ক্রিয়েট হয়ে গিয়েছিল, সম্পর্কটার মধ্যে একটা বাদ চলে এসেছিল। তো এখানে যখন গেল সেটা কি হয়ে গেল, সেটা ওয়ান কাইন্ড অফ পার্মানেন্ট সেপারেশন হয়ে গেল, একদম পুরোপুরি মানে ফিজিক্যাল সেপারেশন, আমি বলবো না যে টোটাল সেপারেশন, বাট একটা শারীরিক দূরত্ব ওদের মধ্যে ক্রিয়েট হয়ে গেল, তৈরি হয়ে গেল। এবং তখন কি করতে লাগলেন উনি, দ্য গ্র্যান্ড মাদার বিকেম ভেরি মাচ লোনলি, শি বিকেম মোর অ্যান্ড মোর লোনলি, অ্যান্ড শি ডিভোটেড আর টাইম। হাউ ডিড শি ডিভোট আর টাইম দেন, উনি তখন সময়টা কি করে কাটাতেন, শি ডিভোটেড আর টাইম ইন ফিডিং দ্য স্প্যারোস। তখন উনি নতুন কিছু কাজ নিজের জন্য তৈরি করে নিলেন, কি করলেন, তিনি বাড়িতে চড়ুই পাখিদের খাওয়াতে শুরু করে দিলেন একটা টাইম, বিশাল সারাদিনের মধ্যে একটা পার্টিকুলার একটা টাইম উনি কি করতেন, স্পেন্ড করতেন চড়ুই পাখিদের পেছনে, ওদেরকে খাওয়াতেন। এবং তারপরে আরও কি করতে শুরু করলেন উনি, শি বিকেম অ্যাঙ্গেজ উইথ দ্য স্পিনিং হুইল, সুতো কাটায় ব্যস্ত হয়ে পড়লেন, সুতো তৈরি করা, হ্যাঁ সেই জিনিসটা করতে লাগলেন। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল ইউ অল নো দ্যাট তার তো সেই পুরনো সেই হ্যাবিটটা তো রয়ে গেছে, প্রে করা, খুব রিলিজিয়াসলি সেই জিনিসটাকে করা, কি বলে সে টেলিং দ্য রোজারি বিডস, মালা জপ করা, সেই জিনিসগুলি তো চলতেই লাগলো। তো যখন ইউনিভার্সিটিতে গেলেন, তো উই কাম টু নো দ্যাট দে বিকেম মেন্টালি, নট মেন্টালি বাট ফিজিক্যালি সেপারেটেড, দো দেয়ার রিলেশনশিপ কন্টিনিউড, দেয়ার অ্যাটাচমেন্ট রিমেইন দ্য সেম, বাট স্টিল দেয়ার ওয়াজ এ মেন্টাল সেপারেশন, হ্যাঁ দেয়ার অ্যাপিয়ার্ড, দেয়ার হ্যাপেন্ড এ মেন্টাল সেপারেশন বিটুইন দ্য গ্র্যান্ডমা অ্যান্ড গ্র্যান্ড সান। অ্যান্ড ফাইনালি দ্য ফোর্থ স্টেজ, নট ফাইনালি ফোর্থ স্টেজ, ওয়েন অথার ওয়াজ গোয়িং অ্যাব্রড, ফোর্থ স্টেজটা হচ্ছে এটা একটা প্রচণ্ড রকমের, তাদের রিলেশনশিপে একটা প্রচণ্ড রকমের বড় টার্নিং পয়েন্ট, যখন সিদ্ধান্ত নিলেন যে হি উইল মুভ আউট অফ দ্য কান্ট্রি টু অ্যাকোয়ার হায়ার এডুকেশন ইন এ ফরেন কান্ট্রি। আর এটা কোনো বিদেশের কোনো একটা দেশে গিয়ে আমি, একটা ফরেন একটা জায়গাতে গিয়ে আমি কী করবো, আমি উচ্চশিক্ষা নেব, এই সিদ্ধান্ত যখন নিলেন উনি ভেবেছিলেন যে হার হিজ গ্র্যান্ডমাদার উড বিকাম ভেরি মাচ ডিপ্রেসড, হ্যাঁ যে খুব উনি কাতর হয়ে পড়বেন, হ্যাঁ উনি খুব দুঃখ পাবেন, শি উইল বিকাম ভেরি মাচ আনহ্যাপি পেনফুল। হ্যাঁ তো উনি যেমন ভেবেছিলেন সেমনটা কিন্তু ঘটলো না। আমরা যদি গল্পটার মধ্যে দিয়ে যাই, এই স্টেজে যদি যখন আমরা পৌঁছবো, আমরা দেখবো কি দ্য অথার ওয়াজ অ্যাবাউট টু টেক লিভ, উনি চলে যাচ্ছেন, অ্যান্ড দ্য গ্র্যান্ডমাদার ওয়েন্ট উইথ হিম টু সি অফ, টু গিভ হিম সি অফ, ওকে সি অফ করার জন্য স্টেশনে গেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি কি শি ডিড নট শো মাচ ইমোশন, শি ওয়াজ ভেরি মাচ কন্ট্রোলড, খুব একটা অতিরিক্ত আবেগ, হ্যাঁ দুঃখের একটা অভিব্যক্তি কিন্তু আমরা দিদিমার মধ্যে কিন্তু তখন দেখতে পাচ্ছি না। অথার যা ভেবেছিলেন ঠিক তার উল্টোটাই হচ্ছে, উনি ভেবেছিলেন হয়তো দিদিমা ভেঙে পড়বে এই খবরটা শুনে, আমি চলে যাচ্ছি, এত প্রিয় নাতি দেশের বাইরে চলে যাচ্ছে, এটা শুনে হয়তো দিদিমা কষ্ট পাবেন খুব বেশি কিংবা ভেঙে পড়বেন। কিন্তু ঘটনাটা তা হলো না, দিদিমা কিন্তু এগিয়ে স্টেশনে গেলেন, দিদিমা ওয়াজ ভেরি মাচ কন্ট্রোল, শি ডিড নট শো এনি কাইন্ড অফ ইমোশন। হ্যাঁ দ্যাট ওয়াজ অ্যানাদার পয়েন্ট, দ্যাট ওয়াজ অ্যানাদার ক্যারেক্টারিস্টিক্স অফ দ্যাট ক্যারেক্টারিস্টিক অফ দ্যাট লেডি, শি ওয়াজ ভেরি মাচ কন্ট্রোল, শি হ্যাড গ্রেট কন্ট্রোল ওভার ইমোশন, শি হ্যাড গ্রেট গ্রেট কন্ট্রোল ওভার হার নার্ভস, এই জিনিসটা ছিল। অ্যান্ড শি জাস্ট কামলি এমব্রেসড দ্য অথার, অথারকে কি করলেন জড়িয়ে ধরলেন কপালের মধ্যে, এটি চুম্বন করলেন। তো অথার বলছেন এই জায়গার মধ্যে আরেকটি ইম্পর্টেন্ট কথা বলেছে যে পারহ্যাপস দিস ইজ দ্য লাস্ট সাইন অফ ফিজিক্যাল কন্ট্যাক্ট বিটুইন আস, আমার মনে হচ্ছে এটাই বোধ হয় আমাদের মধ্যে সবশেষ শারীরিক কোনো ধরনের কন্ট্যাক্ট, বিকজ এটা থেকে আমরা কিন্তু আরেকটা ইঙ্গিত পাচ্ছি, সেটা কি, বিকজ অথার থট দ্যাট হোয়েন হি উড কাম ব্যাক হি উইল নো লঙ্গার সি হিজ গ্র্যান্ডমাদার অ্যালাইভ, যখন ফিরে আসবে তখন হয়তো উনি হয়তো দেখবেন না যে গ্র্যান্ডমাদার বেঁচে রয়েছে, ওর মনের মধ্যে এই বিশ্বাসটা ছিল যে এত বুড়ি হয়ে গেছে, 5 বছরে নিশ্চয়ই চলে যাবে উপরে, আমি আর দেখতে পাবো না। কিন্তু লাস্টে কি হলো, ফাইনাল ফিফথ স্টেজে, সেটা হচ্ছে গিয়ে ওনার ডেথ, ইলনেস অ্যান্ড ফিউনারাল, ঠিক আছে। আফটার 5 ইয়ার্স ওয়েন দ্য অথার রিটার্নড দ্য গ্র্যান্ডমাদার ওয়াজ দেয়ার টু রিসিভ হিম অ্যাট দ্য স্টেশন অ্যান্ড হি ওয়াজ নট এ বিট ওল্ডার, অথার বলছে যে আমি অবাক হয়ে গেলাম দেখে যে একটু বেশি বয়স তো তার বাড়েনি, উনি তো একই আছেন। দিদিমা তাকে ওয়েলকাম করলেন অ্যাজ কন্ট্রোলড, অ্যাজ কামলি, অ্যাজ বিফোর, একদম আগের মতোই খুব শান্তভাবে তাকে ওয়েলকাম করলেন, বাড়িতে এলেন। কিন্তু বিকালবেলা উনি যেটা করলেন সেটা বলা যেতে পারে রীতিমতো ধামাকা দিলেন একটা, আমাদের গ্র্যান্ডমাদার উনি কী করলেন, ওনার নেইবার্সদের
যারা নেবারিং তার যারা উইমেন ছিল ওদেরকে বাড়িতে ডেকে নিয়ে আসলেন, উনি ওদেরকে বাড়িতে নিয়ে এলেন এবং একটা ড্রাম কোত্থেকে বের করলেন, ডিলাপিডেটেড ড্রাম, অ্যান্ড দে অল স্টার্টেড টু সিং, তারা গান গাইতে শুরু করে দিলেন। হোয়াট ওয়াজ দ্য থিম অফ দ্যাট সং? দ্য রিটার্ন অফ সাম ওয়ারিয়ার্স আফটার এ ভিক্টরি, বাইরের জায়গা থেকে কোনো ওয়ারিয়ার ঘরে ফিরে এসছে যুদ্ধ জয় করে, সেটাকে কমেমোরেট করে দিদিমা গান করতে শুরু করলে দিলেন এবং শি ওয়েন্ট অন কন্টিনিউয়াসলি সিঙ্গিং অ্যান্ড সিঙ্গিং সিঙ্গিং। অ্যান্ড সবাই ভাবলো যে আর হচ্ছে এটা কি, ইনি তো অসুস্থ হয়ে পড়বেন। দে ট্রাইড সাম হাউ টু প্রিভেন্ট হার, বাট শি কন্টিনিউড অ্যান্ড আফটার সার্টেন টাইম অল দিস থিংস গট ওভার অ্যান্ড নেক্সট ডে উই সি দ্যাট দ্য গ্র্যান্ডমা শি হ্যাড ফলেন ইল। দ্য ডক্টর ওয়াজ কল্ড অন, ডক্টরকে ডাকা হলো, ডক্টর এসে দেখলো নাথিং আনইউজুয়াল ইন ইট, এর মধ্যে আনইউজুয়াল কিছু নাই, ইট উইল বি ওকে। হ্যাঁ, বাট হোয়াট ডিড দ্য গ্র্যান্ডমা সে? গ্র্যান্ডমা তখন কী বললেন? গ্র্যান্ডমা বললেন যে নো, ইটস মাই বিলিভ, আই ক্যান হিয়ার, আই ক্যান ফিল দ্যাট মাই ফাইনাল মোমেন্ট হ্যাজ কাম, আমার শেষ সময় চলে এসছে, আমি আর এই পৃথিবীতে থাকছি না, আমার মৃত্যু সমাগত, আমার মৃত্যু আমার কাছে চলে এসছে। তো সবাই এটাকে হেসে উড়িয়ে দিয়েছে, বাট আফটার আ সার্টেন পিরিয়ড শি স্টপ টকিং, উনি কথা বলা বন্ধ করে দিয়েছেন, তোমরা দেখতে পাবে কথা বলা বন্ধ করে দিয়েছেন। শি স্টার্টেড টু প্রে, শি ওয়াজ টেলিং হার রোজারিস, মালাগুলি জপতে শুরু করে দিয়েছেন এবং উনি কি করছেন, ভগবানকে ডাকছেন বসে বসে। অ্যান্ড আফটার আ সার্টেন মোমেন্ট নোবডি আন্ডারস্টুড দ্যাট গ্র্যান্ডমা হ্যাজ পাসড অ্যাওয়ে, শি হ্যাজ ডাইড। দিস পিসফুল ডেথ ইজ ওয়ান্টেড বাই এভরিবডি। এই ধরনের মানে শান্তিপূর্ণ মানে মৃত্যু আমরা সবাই কামনা করি। দিদিমার মৃত্যুটা ঠিক সেরকম ছিল, একদম পিসফুল, এভরিবডি জাস্ট স হিম অ্যান্ড থট দ্যাট শি ওয়াজ স্লিপিং, যেন মনে হচ্ছিল যে উনি ঘুমোচ্ছেন। অ্যান্ড আফটারওয়ার্ডস ওয়েন দ্য অ্যাজ ইউজুয়াল দ্য ফিউনারাল দ্য অ্যারেঞ্জমেন্ট অফ ফিউনারাল ওয়াজ মেড, তাকে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য সব কিছু রেডি করা হচ্ছিল এবং তোমরা দেখতে পাবে যে তাকে একটা লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এবং দ্য ফাইনাল দ্য গ্রেট সারপ্রাইজিং থিং দ্যাট হ্যাপেন্ড অ্যাট দ্যাট মোমেন্ট ওয়াজ দ্যাট দ্য স্প্যারোজ দে কেম দে আর ইন লার্জ নাম্বার্স অ্যান্ড দে ওয়ার সিটেড এভরিহোয়ার, দে ওয়ার সাইলেন্ট, দেয়ার নো চিরাপিংস অফ দ্য বার্ড, অথার্স মাদার গেভ দেম ব্রেড ক্রাম্স বাট দে ডিড নট টাচ দেম। অ্যান্ড আফটারওয়ার্ডস হোয়েন গ্র্যান্ডমাস কপস ওয়াজ টেকেন আউট অফ দ্য হোম দে জাস্ট ফ্লিউ অ্যাওয়ে। দিস ওয়াজ এ কাইন্ড অফ এ ট্রিবিউট, লাস্ট রেসপেক্ট পেইড বাই দ্য স্প্যারোজ টু দ্য গ্র্যান্ডমাদার। এটার জন্য চড়ুইরা দিদিমার উদ্দেশ্যে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন। গল্পটার ক্যারেক্টার, গল্পটার আউটলাইনটা ঠিক এরকম, আমি তোমাদের কাছে এই পয়েন্ট অনুযায়ী এটাকে ব্যাখ্যা করলাম। নাও আই এম কামিং টু দ্য কোয়েশ্চেন্স। কোয়েশ্চেন্স জেনারেলি তোমাদের তিন ধরনের কোয়েশ্চেন এখানে থাকে। ফার্স্ট কোয়েশ্চেন্স হচ্ছে গিয়ে এসে টাইপ কোয়েশ্চেন, দে উইল বি অফ সিক্স মার্কস। হ্যাঁ, সিক্স মার্কস, দেন দেয়ার আর থ্রি মার্কস কোয়েশ্চেন্স অ্যান্ড দেয়ার আর কোয়েশ্চেন্স অফ ওয়ান মার্কস। সিক্স মার্কস কোয়েশ্চেন ইউ হ্যাভ টু রাইট ইন 100 to 120 ওয়ার্ডস অ্যান্ড থ্রি মার্কস কোয়েশ্চেন 50 to 60 ওয়ার্ডস অ্যান্ড ওয়ান মার্কস কোয়েশ্চেন মে বি মাল্টিপল চয়েস কোয়েশ্চেন অর মে বি শর্ট আনসার টাইপ কোয়েশ্চেন। দিস মাচ ফর টুডে অ্যান্ড উই উইল প্রসিড অন দ্য নেক্সট টপিক ইন আওয়ার নেক্সট ক্লাস। থ্যাংক ইউ এভরিবডি।